আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই ফাল্গুনি কুক অ্যান্ড কেকে মাই চ্যানেল। আজকে আমি আপনাদেরকে অনেক মজাদার একটা কেকের রেসিপি শেয়ার করছি। পন্ডস কেক পারফেক্টভাবে কিভাবে বাসায় তৈরি করবেন বেকারির মতো একদম পন্ডস এই কেকটা কিভাবে আমি তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলো তাহলে কী কী উপকরণ দিয়ে কিভাবে তৈরি করেছি সেটাই দেখাবো তোমাদের। প্রথমে একটা বাটি নিয়ে নিলাম। বাটিটা একদম গভীরতা থাকতে হবে, তাহলে কেক বানাতে সুবিধা হবে। আর ডিম ভাঙার জন্য আমি আরেকটা বাটি নিলাম। গরমের সময় ডিমটা কিন্তু নষ্ট হয়, সেজন্য করে দুইটা বাটি নিলাম। এতে করে সুবিধা হবে, ডিম যদি নষ্ট হয় তখন ফেলে দেওয়া যাবে। একটা কুসুম এবং ডিমের সাদা অংশ দুটাই একসঙ্গে আমি বিট করে নিব। বিট করব আর একটু একটু করে চিনিটা মিক্সড করে নিব। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা আমি 3 ভাগে দিয়ে দিব। প্রথম দিলাম, দিয়ে আবারও আমি বিট করে নেব। দ্বিতীয়বার আবার একটু সুগার দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি এটাকে বিট করে নেব। তৃতীয়বারের সবটুকুই চিনি আমি দিয়ে দেব। যতক্ষণ পর্যন্ত এটা সাদা না হবে ততক্ষণ পর্যন্ত আমি বিট করতে থাকব। হলুদ কালার থেকে সাদা কালার করে নিলাম। এখন এখানে সব উপকরণ আমি দিয়ে দেব। 1 কাপের 3 ভাগের 1 ভাগ হচ্ছে 1/3 কাপ দিয়ে দিলাম ভেজিটেবল তেল। এখানে আপনারা বাটারও ইউজ করতে পারেন। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ মিল্ক। এখানে লিকুইড মিল্ক দিলাম, আপনারা চাইলে গুঁড়া দুধও দিতে পারেন। সবগুলো উপকরণ আমি আবারও বিট করে নেব। এই সময় আমি ওভেনটা ফ্রি হিটে দিয়ে দিয়েছি 10 মিনিটের জন্য করে। কেমন ঘনত্ব হয়েছে সেটা আপনাদেরকে আমি একটু দেখাই। দেখেন কত সুন্দর স্মুথ, কালারটাও কিন্তু একদম সাদা হয়েছে। সব উপকরণ আমি ছাঁকনা দিয়ে ছেঁকে নেব। এতে করে যখন আমি চামচ দিয়ে নাড়বো তখন এটা দলা বাজবে না। প্রথমেই আমি হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা, একটু একটু করে নিব আর ছাঁকনা দিয়ে ছেঁকে নেব। এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার বা ক্যানিস্টার, যেটাই বলি না কেন দুইটাই কিন্তু সেম, 1 চামচ। যেহেতু হাফ কাপ সেহেতু 1 চামচ। ফ্লেভার দিয়ে দিচ্ছি আমি ভ্যানিলা এসেন্স। এখানে আপনারা যে কোনো ফ্লেভার দিতে পারেন, ম্যাঙ্গো, অরেঞ্জ, লেমন, যেটা মন চাই। সবাই কিন্তু আমরা ভ্যানিলা কেকটাই কিন্তু বেশি সবাই পছন্দ করে দিই। এখানে আমি লিকুইড না দিয়ে এরকম গুঁড়া দিচ্ছি হাফ চামচ। বেকিং পাউডার 1 চামচ। সবগুলো উপকরণ আমি একটা ছাঁকনার সাহায্যে এভাবে ছেঁকে নেব। বাদ বাকিটুকু আমি দিয়ে দিলাম। চামচের সাহায্যে প্রথমে আমি একটু এভাবে নেড়ে নেব, তারপরে হালকা একটা বিট দিয়ে নেব। বেশি বিট করা যাবে না, এতে করে কিন্তু ফেটে যাবে। অনলি একটা বিট দিয়ে নিয়েছি, যেন এটা দলা যেন না বেঁধে থাকে সেজন্য করে। দেখেন একদম পারফেক্টভাবে তৈরি করে ফেললাম ভ্যানিলা এসেন্স পাউন্ড কেক। এটা এখন আমি একটা বাটিতে বসাইয়ে দেব। আর এর আগে কিন্তু ওভেনটা কিন্তু ফ্রি হিট করে নিতে হবে 10 মিনিট, 180 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিট। আর চুলায় যদি বসান তাহলে কিন্তু
অবশ্যই কিন্তু আগে থেকে চুলাতে যেটা বসাবেন সেটাও কিন্তু ফ্রিহিট করে নিতে হবে। আমি এখানে একটা মোল্ড নিয়েছি 1 পাউন্ড কেকের জন্য করে, এটাতে আমি আস্তে আস্তে এগুলো ঢেলে দেব। আর বাটিটা আমি আগেই কমপ্লিট করে রেখেছিলাম, কেননা কাজের জন্য করে অনেক সুবিধা হয়। ভিতরে যেন বাবেল যেন না থাকে, সেজন্য একটা কাঠির সাহায্যে এভাবে নেড়ে দিতে হবে। তারপরে আলতো হাতে এটা এভাবে ঝাঁকি দিতে হবে। এখন এটা ওভেনে বসাই দেব। কেক একদম পারফেক্ট ভাবে হয়ে গেছে। এখন ওভেন থেকে বের করে নিচ্ছি। দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এই তো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা না হলে উঠাতে নিলে কেকটা ভেঙে যাবে। কেক একদম ঠান্ডা হয়ে এসেছে। এই সময় এটা একটা সাইডে রেখে দিলাম। আর এখানে আমি চিনি আর পানি দিয়ে একটা স্রাব তৈরি করে নিয়েছি। এটা এখন আমি কেকের উপরে দিয়ে দেব। এটা ব্রাশের সাহায্যেও দিতে পারেন, অবশ্য আর চামচের সাহায্যে এভাবে দিতে পারেন। তো আমি এটা ব্রাশের সাহায্যেই দিব। পন্ডস কেক কিন্তু হালকা হলেও ডাকবে, এতে টেনশন করার কোনো কারণ নাই। সবটুকু দিয়ে দিলাম। আবারও আমি 2 মিনিটের মতো অপেক্ষা করব, তারপরে কেটে প্লেটে সার্ভ করব। একটা ছুরি নিয়েছি, ছুরিটার সাহায্যে চতুর্দিকে আমি এভাবে কেটে নেব। একদম মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা আমি উঠিয়ে নিলাম। এখানে আপনারা যে কোনো ফয়েল পেপার বা কাগজও ইউজ করতে পারেন। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, দেখেন একদম। আমি একটু আপনাদেরকে চাপতে চাপতে দেখাই যে দেখেন কত পন্ডসের মতো হয়েছে, একদম সফট। চাপ দেওয়ার পরে কিন্তু আবার উপর দিকে উঠে আসবে পন্ডসের কেকের। এটাই কিন্তু ধর্ম। কেকটা কেটে আপনাদেরকে দেখাই। পন্ডস কেক দেখেই বুঝতে পারতেছেন। এই তো কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, অনেক সফট হয়েছে। আশা করি খেতেও অনেক মজা হবে, একদম তুলতুলা। আমি আপনাদেরকে এখান থেকে একটা উঠে দেখাই যে কত সুন্দর হয়েছে, দেখেন একদম পারফেক্ট দোকানের মতো কেক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এরকম মজার মজার কেকের রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সঙ্গে।